রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ২৫শে বৈশাখ রবি ঠাকুরকে লেখা খোলা চিঠি বড় জানতে স্বাদ হয়। লিখেছেন কবি অনিমেষ কুমার চৌধুরী। গাছের পাতার সাথে তোমার কি কথা হতো? নদী, ঝর্ণা, ঝিলের সাথে বড় জানতে স্বাদ হয়। ফুলের ভারে নুয়ে পড়া ডালের সাথে, ফুলের সাথে গুনগুন করে উড়ে এসে প্রজাপতি কি তোমার সাথে কথা বলতো? তোমাকে কি জানাতো ফুলের গোপন আনন্দের কথা? তোমাকে কি শুনিয়ে যেত কোনো গোপন ব্যথা? পরাগ মিলনের আবেশ সুখের বারতা কি পৌঁছে দিত তোমার পবিত্র কলমের আগায়? কবি, বড় জানতে স্বাদ হয়। বঙ্গ প্রকৃতির অপরূপ রূপ, শোভার সকল রূপ, সকল ঋতুর জীবন্ত ছবি ধরা আছে তোমার অসাধারণ জীবন্ত লেখনীতে। মর্মস্পর্শী সব মন মাতাল করা সুরে তোমাকে কি গোপনে ভেজাতো, শোনাতো সুর? যে সুরে তুমি বসিয়ে নিতে নিটোল কথা। প্রাণ চঞ্চল পাখিরা বৃষ্টিধারা গায়ে মেখে উড়ে যেতে যেতে কি শুনিয়ে যেত হৃদয়ের তান আনন্দময় সুরে? যা শুধু তুমিই বুঝতে, আর কেউ নয়। মহাশূন্যে অনন্ত অজানা নিরুদ্দেশে দিগন্ত বিস্তৃত মেঘের দল চলত যখন উড়ে, বিরল অনুভূতির অমৃত রস কি উথলে উঠত গোপনে তোমার বিশাল হৃদয় জুড়ে? তা না হলে এমন করে কি লেখা যায় তোমার সেই সব অমূল্য অনুভব, উপলব্ধির মধু যা ঝরে পড়ত গান, কবিতা, গল্প হয়ে লেখার পাতায়? তাই তো শুধু তুমিই লিখতে পারো। আনন্দধারা বহিছে ভুবনে, দিন ও রজনী কত অমৃত রস উথলে যায় অনন্ত গগনে। আচ্ছা রবি ঠাকুর, তোমার প্রিয় ঋতু কি? সবাই বলে বলা খুব মুশকিল। আসলে সব ঋতু নিয়েই তোমার সৃষ্টি তো অমূল্য। তবু কেউ কেউ বলেন তোমার প্রিয় ঋতু ছিল বর্ষা, কারণ বর্ষা ঋতুকে তুমি বর্ষা রানী বলে সম্বোধন করতে। আচ্ছা রবি ঠাকুর, ঘন বর্ষা কি তোমার জীবনে কোনো একাকী মুহূর্তের গভীর গোপন কোমল অশ্রুধারা, নাকি প্রাণোচ্ছল অন্তরের আবেগময় মুহূর্তের আনন্দের উচ্ছল উদযাপন? দুই ভাবেরই কত প্রকট প্রকাশ, কত কবিতায়, কত গানে। কেমন করে এমন সৃষ্টি করেছ কবি? বড় জানতে স্বাদ হয়। যেন কবি কখনো আবার ঘন শীত কুয়াশার মধ্যেও তোমার অন্য ঋতুর গান, কবিতা কিভাবে যে আমাদের মনকে ভরিয়ে তোলে, মাতিয়ে তোলে, তা বলে বোঝানোর নয়। কি জাদু, কি ম্যাজিক! বড় জানতে স্বাদ হয়। তোমার অবাক করা লেখনীর সুধা অবিরত আমাদের পান করানোর জন্যই তো তুমি বিশ্বকবি। তুমি পৃথিবী বিখ্যাত গীতিকার, সঙ্গীতকার। সকল ঋতুকে নিয়েই তো তোমার কত কল্পনা, কত আবেশের মিঠে জ্বালবোনা, কত আনন্দ ভরা হাসি, কত বা যন্ত্রণা ভরা কান্না, কত শত অসাধারণ সৃষ্টির হিরে পান্না। বৃষ্টির বন্দিশের আড়ালে তোমার মেঘ মেদুর দিন যাপনের কত শত খণ্ডচিত্র তোমার কবিতায়, তোমার গানে আজও আমাদের আবেশ ধরায় প্রাণে। তোমার মনে আছে রবি ঠাকুর, একদিন কাজল মেঘের ছায়ায় ঢাকছে খোয়াই, শালবন সাঁওতাল পল্লী পেরিয়ে দুকুল ছাপানো সজল মেঘের কোমল ছায়ায় খোয়াইয়ের স্নিগ্ধ জলে কত নানান ছায়ার আঁকি বুকি খেলা। আদি গন্ত চর বরাবর বৃষ্টি ভেজা সবুজ গাছের প্রতি পাতা জোড়ে নির্মল হাসি, গভীর আনন্দে ফুল শাখার ভালোবাসার দোলা।
তোমার হৃদয় কুঞ্জেও সৃষ্টি হতে লাগলো কত অনুভবের কুঁড়ি, জমা হতে লাগলো কত কথার ফুল। সুরের পবিত্র সুতোয় তুমি তা দিয়ে গাঁথলে গানের মালা, অনুভবের রামধনু ছড়িয়ে দিলে সুরের অন্তরে আমাদের জন্য, বিশ্ববাসীর জন্য। শান্তিনিকেতনের সবুজ ঘাসে, ঘন গাছগাছালির পাতায় পাতায় শীত, বসন্ত, গ্রীষ্ম, বর্ষার আতর মাখা অপূর্ব সব দৃশ্য তোমার লেখা জুড়ে। তোমার স্বপ্নের উত্তরায়ণে প্রকৃতির পরশ মাখা সকাল, বিকেল, সন্ধ্যার নির্বাক চলচ্চিত্র। কোণার্ক পুনশ্চ উদিচি উদয়ন শ্যামলীর কার্নিশে কখনো এসে চুমু খেয়ে গেছে কত বৃষ্টির জলের ঝাপটা, কখনো বা শীতের আতর মাখা ঠান্ডা কুয়াশা। আর পাঁচজনের কাছে তা সাধারণ হলেও তোমার চোখে, তোমার কবিমনের নিবিড় কল্পনায় তা অসাধারণ হয়ে ধরা দিয়েছে তোমার লেখার উৎকর্ষের আভিজাত্যে। আবার কখনো শীতের সকালের মিঠে রোদের হালকা ওড়না আলতো ছোঁয়ায় তোমার মন ভরিয়েছে অকৃত্রিম অনুরাগে। কখনো শ্রাবণ ধারায় সিক্ত বেল, জুঁয়ের মাতাল করা সুবাস উত্তরায়ণের ঘরে প্রবেশ করেছে ভিজে বাতাসের অদৃশ্য পালকি চড়ে। দরজা জানলা পেরিয়ে সে সুবাস পৌঁছে গেছে তোমার কাছে, তোমার লেখার টেবিলে, তোমার অন্তরের গোপন অনুভব কক্ষে নিভৃতে। মেঘ জ্বর জ্বর কত সকালে বা ভিজে সন্ধ্যায়। লেডি অব দ্য নাইট হাসনুহানাকে সাক্ষী করে তুমি লিখেছ কত বর্ষার গান। যখন কাঁঠালি চাঁপার তীব্র সুবাস মাতাল করত বাদল বাতাস, তুমিও তখন লিখেছ তেমনি মন মাতাল করা কত গান। সেসব গানের ঝর্ণা ধারায় আমরা আজও করি স্নান। মনে আছে তোমার প্রথম বর্ষার গানটি লিখেছিলে 15 বছর বয়সে। কখনো আবার লিখতে বসেও লেখা আসে না, কখনো বা লিখতে চেয়েছ একরকম, কলম থেকে ঝরে পড়েছে অন্য ধরনের লেখা। মনে আছে কবি? সেসব কথার বৃষ্টিতে ভিজতে আজ যে বড় স্বাদ হয়। তোমার স্মৃতির পটে জীবনের ছবি আঁকতে গিয়ে তুমি লিখেছিলে তেমন এক দিনের কথা। সেদিনও খুব মেঘ, গঙ্গার উপর থেকে সজল মেঘ ধীরে ধীরে আলতো চরণে সরছে জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির দিকে। সেই মেঘলা দিনে তুমি বাড়ির ভিতরের ঘরে লিখতে বসেছিলে। যতবারই লিখতে চাইছিলে বর্ষার কবিতা, কি এক অজানা কারণে বারবার লেখনীতে আসছিল অন্য লেখা, অন্য অনুভবের ঝর্ণা। তারপর খাটের উপর উপুড় হয়ে একটি স্লেটে লিখতে চাইলে বর্ষার কবিতা, কিন্তু লিখে ফেললে কীর্তন অঙ্গের এক অসাধারণ গান। গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে। রবি ঠাকুর, তুমি ছাড়া এমন কথা এমন করে আর কেই বা লিখবে বলো? এ গান লিখে তোমার মনে সৃষ্টি হলো এক অনাবিল আনন্দ, সৃষ্টি সুখের অকৃত্রিম তৃপ্তির বৃষ্টি, যার রেশ রয়ে গেল বেশ কটা দিন। কিছুদিন পর আবার লিখলে কিছু বর্ষার গান। মনে আছে কবি? 1284 বঙ্গাব্দ, 1878 খ্রিস্টাব্দ। বাইরে তখন অবিরাম শ্রাবণ ধারা। নিভৃতে লেখার টেবিলে তুমি সৃষ্টি করলে পিলু মল্লার রাগে ত্রিতালের উপর এক কালজয়ী গান। শাওন গগনে ঘোর ঘন ঘটা, নিশীথ যামিনী রে, পরানো বিনায় ঘুমিয়ে থাকা অমৃত গানকে যদি কেউ একবার জাগাতে পারে, তবে শত যন্ত্রণা দুঃখেও সে ভেঙে পড়ে না, সে থাকে অবিচল। তার প্রকৃত প্রমাণ তুমি,
রবি ঠাকুর, তুমি। শত ব্যথা বেদনার মাঝেও তোমার হৃদয় রাগিনীতে বেজেছে প্রাণের সুর। তাই তো সমস্ত দৈন্যতা, ধুলা, মলিনতা ঝেড়ে ফেলে পরমেশ্বরকে নিবেদন করে তুমি লিখেছিলে, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। কবি, তোমার জীবনের যে দুটি বিশেষ সাধনার কথা তুমি বারবার বলেছিলে, তার একটির কেন্দ্র শান্তিনিকেতন, অন্যটির শ্রীনিকেতন। অপূর্ব সুন্দর সব বাদল দিনের গান দিয়ে আঁকা শান্তিনিকেতন, আর শ্রীনিকেতনের কত বিচিত্র জীবন্ত ছবি গীতবিতানের পাতায় পাতায় তুমি এঁকে রেখেছ অক্ষরে অক্ষরে, শব্দের তুলিতে। কখনো কখনো তোমার কল্পনায় নারী, প্রকৃতি সব মিলেমিশে একাকার হয়ে যায়। তোমার কত গানে, কত কবিতায় তার উপলব্ধি ঘটিয়েছ। আজও তা আমাদের সম্পদ, বিশ্ব সাহিত্যে আমাদের গর্ব। 4 আষাঢ় 1307, 18 জুন 1900 খ্রিস্টাব্দ। তুমি লিখলে, কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে, কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। অনুরাগের আতর মিশিয়ে এ শুধু তুমিই পারো রবি ঠাকুর। 30 বছর পর 1930 খ্রিস্টাব্দে সে লেখায় মিশল সুর, কবিতা হয়ে উঠল গান। লেখার 121 বছর পরেও যা অমলিন, উজ্জ্বল, আদরের। 7 মার্চ 1914 খ্রিস্টাব্দ, বাংলার 23 ফাল্গুন 1320। নিরাশার জমাট অন্ধকার আর একাকিত্বের মাঝে প্রবল পাওয়ার বাসনা ভরা চরম হাহাকার যখন তোমাকে জ্বালাচ্ছিল, পোড়াচ্ছিল, সব কিছু মিলেমিশে শান্তিনিকেতনে ঝড় বৃষ্টি মুখর রাতে তোমার প্রিয় বাগেশ্রীর আগে দাদরা তালে তুমি গানটি বেঁধে গুনগুন করে গাইছিলে। সে তোমার আরেক অমর সৃষ্টি। যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। মনে আছে কবি, সেবার শিলাইদহ থেকে শাহজাদপুর যাচ্ছিলে। বাইরে অবিশ্রান্ত বৃষ্টি, বৃষ্টির জলে যাতে ভিজে না যায় তাই তোমার বুকে আঁকড়ে ধরা তোমার একান্ত আপন কবিতা আর গানের নোটবই। মাঝে মাঝে তার পাতায় পাতায় লিখছিলে, লিখছিলে আর কাটছিলে, কাটছিলে আর লিখছিলে। সৃষ্টি হলো কত নূতন গান। 7 দিনে তুমি লিখেছিলে 14টি অমর গান, 14টি অমর সৃষ্টি। মনে পড়ে কবি? আবার শ্রীনিকেতন ফিরে 26 শ্রাবণ 1336, ইংরেজির 11 আগস্ট 1929। শরীরটা মাঝে মাঝে বিব্রত করছিল, কিন্তু তুমি তো বসে থাকার পাত্র নও। মেঘমল্লার রাগে দাদরা তালে রচনা করলে, নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর হে গম্ভীর। মনে আছে? তোমাকে কবি, তোমাকে কত কথাই তো লিখতে চাই, জানতে চাই কত কথা তোমার কাছে। লিখতে লিখতে রাত্রি 2য় প্রহর, সারা রাত ধরে লিখলেও শেষ হবে না লেখা। কথাতেই আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর বৈশাখে বাঙালির তেমন এক পার্বণ। কবি, তোমার পুজো, রবি পুজো। আমাদের জীবনের সকল অনুভূতিতে আমরা যাঁর আশ্রয়ে বাঁচি, যাঁর আশ্রয় পাই, যাঁর গান গাই, গান শুনি অথবা লেখা পড়ে সমৃদ্ধ হই, খুঁজে পাই বাঁচার মানে। তীব্র সংকটে যিনি আমাদের দিশা, গোটা বিশ্বময় চলমান প্রবল অস্থিরতায় যিনি আমাদের অবলম্বন,
তিনি আর কেউ নন, তুমি রবি ঠাকুর, তুমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বের দরবারে বাঙালি হিসাবে, ভারতবাসী হিসাবে গর্ব করার মতো আমাদের অনেক কিছু আছে, কিন্তু শুধুমাত্র বিশ্বকবি তুমি আমাদের মাথা উঁচু করে বলার জন্য যথেষ্ট। বাংলা ভাষা ও সংস্কৃতির কথা বলতে গেলে সর্বপ্রথম যে নামটি নতমস্তকে আমাদের উচ্চারণ করতে হয়, যে নাম নাড়া দিয়ে যায় আমাদের বুক, দুলে ওঠে বাংলার মাটি, বাংলার জল অনন্ত উচ্ছ্বাসে, সেই নাম হলো রবীন্দ্রনাথ। তোমার জন্মদিনে তোমাকে প্রণাম কবি, তোমাকে প্রণাম। সীমার মাঝে অসীম তুমি, কাব্য সুরের প্রকৃত রাজা। তোমাকে বুঝতে যোগ্যতা লাগে, নয়তো অত সোজা। তুমি মহামানব, তুমি ঋষি, তোমার লেখা ঘোচায় দীনতা, শব্দ ছন্দের জাদুর মহিমা ভুলিয়ে দেয় মলিনতা। 25শে বৈশাখ পুণ্যতিথিতে বাতাসে ভাসে তোমার নাম, কবির কবি বিশ্বকবি, তোমাকে জানাই অন্তরের প্রণাম। বিশ্বকবি রবি ঠাকুর, মাথা নত করে বলি, গ্রহণ করে ধন্য করো শ্রদ্ধার অঞ্জলি। গ্রহণ করে ধন্য করো শ্রদ্ধার অঞ্জলি।